was this interesting question from Mr. Anamul H. Fahad. উনি জানতে চেয়েছেন how GIM helped enterprise customers to improve their logistics experience at a key facility. So I think this question goes to Alvi sir. So sir, আপনি যদি এটা answer করতেন. That is a good question, Anamul. So আমাদের কিন্তু core competency কিন্তু enterprise এর কাছে. So rather than veiling too much, আমাদের কিন্তু বড় MNC এর মধ্যে, Lafarge is a pretty decent client for us, right? Who basically use significant amount of stuff. So আমরা কিন্তু in fact এরকমও চিন্তা করছি যে এইসব বড় বড় অর্গানাইজেশনের অর্ডার সিস্টেমকে আমরা একদম রিয়েল টাইম অ্যাড করে ফেলতে পারবো কিভাবে আমাদের সিস্টেম। I mean, as smooth as it could be, right? And even তাদেরকে তাদের ডিস্ট্রিবিউটর, তাদের এজেন্ট পার্সপেক্টিভ পয়েন্ট অফ ভিউ চিন্তা করবো কিভাবে। হ্যাঁ, সো টু কাম ব্যাক টু ইউর কোয়েশ্চেন, যে এখানে আমরা কিন্তু মাল্টিপল ওয়েতে একজন এন্টারপ্রাইজের কাছে ইনভলভ হতে পারি। আমরা হতে পারি তাদের ইনকামিং মেটেরিয়ালের সাথে, রাইট? যখন ইনকামিং মেটেরিয়াল আসতেছে তাদের ফ্যাক্টরির সাথে, তাদের ফ্যাক্টরি থেকে তাদের যে ডিস্ট্রিবিউশন সেন্টার গুলো আছে সেখানে, ডিস্ট্রিবিউশন সেন্টার সাথে তাদের ডিস্ট্রিবিউটরের সাথে, বিকজ লট অফ অর্গানাইজেশন দেয়ার আর টু ওয়েজ টু ডেলিভার স্টাফ ফ্রম ফ্যাক্টরি। একটা হচ্ছে ডেলিভার করে তারা এন্ড কাস্টমারের কাছে, আবার মাঝে মাঝে তারা পিক আপ সেল বলে, যাদের হয়তো ডিস্ট্রিবিউটর এসে পিক আপ করে নিয়ে যায়। সেই ডিস্ট্রিবিউটরেরও কিন্তু আসলে কিছু গাড়ি আছে, কারো গাড়ি নাই, এবং সেটার জন্য কিন্তু ফ্যাক্টরি বা ওইএম কিন্তু অ্যালোকেট করতেছে একটা কস্ট। সেখানেও কিন্তু আমরা হেল্প করতে পারি তাদের অপটিমাইজেশনের জন্য। নট অনলি দ্যাট, আপনার শুধু তাদের ইনকামিং মেটেরিয়াল যে খালি এক্সপোর্ট থেকে আসছে, মানে ইম্পোর্ট থেকে আসছে তা না, লোকাল ভেন্ডারও আছে, কিন্তু সেই লোকাল ভেন্ডারকেও কিন্তু আমরা হেল্প করতে পারি, সো দ্যাট আপনার যেন ক্যারিং কস্ট কম পড়ে আর কি। সো দেয়ার আর মাল্টিপল ওয়ে উই ক্যান গেট ইনভলভ, ডিপেন্ডিং অন অ্যানালাইসিস করে যে আপনার আসলে কোথায় সুবিধা হবে। অ্যান্ড লাস্ট হচ্ছে এই যে অ্যানালাইসিস অফ ডেটা। আপনি যে আজকে আপনার আটাটা আপনার এক সময় দিচ্ছেন রংপুরে, এক সময় দিচ্ছেন দিনাজপুরে, এক সময় দিচ্ছেন আপনার আটা আছে, গম আছে, চাল আছে, বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, এগুলো আসলে ক্যারি করতে ট্রুলি কি খরচ হচ্ছে, এরকম ইনসাইটফুল ডেটা কি আপনার আছে কিনা, আই এম নট শিওর, রাইট? এইসব জায়গাও কিন্তু অ্যাজ ইউ স্টার্ট টু ইউজ আওয়ার সিস্টেম, ইউ উইল স্টার্ট টু লার্ন মোর। আচ্ছা, আমার ডিস্ট্রিবিউশন সেন্টারটা এখানে বসাইছিলাম, গিভেন মাই কাস্টমার, এটাই কি রাইট লোকেশন, নাকি না অন্য জায়গায় চেঞ্জ করলে আমার হয়তো কিন্তু কস্ট অপটিমাইজ হতে পারে, right? This kind of insightful data you will start to get more and more through the system as an auxiliary output of the system.